আবারও কেটে যাবে বেশ কিছুদিন। হয়তো আসবো আমি তোমাদের দেশে। ভোর না হতে রঙিন পাখিদের সুরে জেগে উঠবেন স্তব্ধ পথ। আমাদের অনিয়মের দেশেও সকাল সন্ধ্যা পাখিরা গান গায়, বেসুরো গান নয়। সেখানে কাকের কা কা ডাকেও লুকোনো থাকে জন্মভূমির মায়া। তোমাদের ঘরগুলো একই নকশায় আঁকা, দরজায় লতিয়ে থাকে জোছনা, হলুদ নীল লাল পাপড়ির নরম ঝরাপাত। ঘরের ভেতরে নিভু নিভু মোমের আলো। তোমাদের কিশোরী মেয়েটি আধো বাংলা আধো ইংরেজিতে কথা বলে। আমি ওকে শোনাই দূর দেশে বেড়ে ওঠা আরেক জীবনের গল্প। ওর বিস্ময় ভরা চোখে খুঁজি দেশপ্রেম। তোমাদের আধো বিদেশি ছেলেটিও জানে তার পিতৃভূমির নাম বাংলাদেশ। বোঝে না ভাষা রীতি অথবা সংস্কৃতি। ওকেও আমি শোনাতে চাই তোমাদের ছেলেবেলার ধুলোবালির স্মৃতি। কোনো বাড়ির সামনে দিয়ে হেঁটে গেলে তাদের বাড়ির বাদামি কুকুরছানা অথবা তুলতুলে সাদা বেড়ালটা সামনের দুই পা তুলে অভ্যর্থনা জানায় আমাকে। আমিও প্রত্যুত্তরে হেসে হাত নাড়ি। ওরা সে ভাষা বোঝে কিনা জানি না, তবু মমতার তো একই ভাষা। তোমাদের বিদেশি শহরে আমি আসি বারবার। এখানে নেই জবজবে ঘামে ভেজা গরম, কেবল মিষ্টি শীতের ছোঁয়া আর নরম বাতাস। চারদিকে বসন্ত লেগে আছে যেন 12 মাস। পাতার ফুলকে ভাসিয়ে দিয়ে যায় দূর দিগন্তে। তোমাদের সন্তানেরা দৌড়ে দৌড়ে বড় হয়ে যায়। আমারও দৌড়তে খুব ইচ্ছে হয় ওদের সাথে, কিন্তু আমি আর বেশি বড় হতে চাই না। প্রাণপণে আঁকড়ে থাকতে চাই পুরনোকে। সময় পাল্টায়, জীবনের অস্থিরতা বাড়ে, প্রখর ভালোবাসাগুলো নিরুত্তাপ হয়ে যায়। মেলামেশায় জন্ম নেয় সংকোচ। যা কিছু একদিন বুকের কাছে ছিল সবই যেন উড়ে যেতে চায় দূরে, আরো বহু দূরে।